ফেসবুকে মানুষের আইডির নাম মানুষের পরিচয় বহন করে, কিন্তু কিছু নাম দেখলে আপনি বুঝতে পারবেন আপনি কারো ইনবক্সে ঢুকে পড়েছেন। যেমন এইটা দেখেন, কে তুমি? আমি শাহরুখ খান। চাপা মারো। আরেকজন বলতেছে চাপা মারা নিষেধ। কেমন আছো? তারপরে কি, মন আমার কেমন কেমন করে। আরেকজন বলতেছে পাগল নাকি? আমি তোর পাগলারে। আরেকজন সে উত্তর দিছে। আরেকজন বলতেছে খালাম্মা আমি। কইছে তোরে? ও খালাম্মা না, তাহলে কেডা? আমি তোর বাপ। ও বাপ কইতেছে। বাথরুম থেকে বলতেছি ছি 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 ছি, না উজুবিল্লাহ। ও মুরগির ডিম তো ঠিকই আছিল এই পর্যন্ত। তারপরে কি, ছাগলের ডিম কেমনে হয় জানি না তো। আরে কি ব্লগার বাঘের দুধ? ওরে বাপটা সুন্দরবনে এসে পড়ছে নাকি? লেটকা নিপুণে লেটকা খিচুড়ি আবার কারো আইডির নাম হইতে পারে নাকি? কি অদ্ভুত অদ্ভুত নাম যে রাখছে, এগুলো কোথা থেকে এদের